এই রাস্তাটির পিচ ঢালাই হয়েছে মাত্র কয়েকদিন আগে। 9,17,00,000 টাকা ব্যয়ে এই সড়কটির সংস্কার কাজ হয়েছে, কিন্তু সপ্তাহ না পেরোতেই এর কার্পেটিং উঠে যাচ্ছে। কোথাও কোথাও সড়ক দেবে সৃষ্টি হয়েছে গর্ত, এছাড়া অসংখ্য ফাটল দেখা দিয়েছে। কিন্তু এখনও এই রাস্তাটির নির্মাণ কাজ শেষ হয়নি। সংস্কার পরবর্তী এমন বেহাল চিত্র দেখা গেছে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার গুরুত্বপূর্ণ রায়পুর পানপাড়া আঞ্চলিক মহাসড়কে। এলাকাবাসী অভিযোগ করেছেন, নিম্নমানের খোয়া, বিটুমিন সহ অন্যান্য উপকরণ ব্যবহার করায় দ্রুত কার্পেটিং উঠে যাচ্ছে। অন্যদিকে উপজেলা নির্বাহী প্রকৌশলী দুষছেন অধিক লোডের গাড়ি চলাচলকে। তারা তদন্ত করে দায়ী ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান। এছাড়া ঠিকাদার অত্যন্ত প্রভাবশালী হয়, কেউ তেমন কোনো অভিযোগ করছে না। উপজেলা প্রকৌশল অফিস জানিয়েছে, বর্তমানে সড়কটির 6 কিলোমিটার সংস্কার কাজ চলছে। এতে ব্যয় ধরা হয়েছে 9,17,00,000 টাকা। টেন্ডার পেয়ে গত বছর মে মাসে কাজ শুরু করে ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স তমা কনস্ট্রাকশন ও MA ইঞ্জিনিয়ারিং। এরই মধ্যে সড়কটির প্রায় 6 কিলোমিটার কার্পেটিং শেষ হয়েছে, কিন্তু পুরো কাজ শেষ হতে না হতেই উঠে যাচ্ছে কার্পেটিং। এ নিয়ে ক্ষুব্ধ উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। স্থানীয়রা অভিযোগ করেন, শুরু থেকেই পুরনো ইট তুলে খোয়া তৈরি করে সড়কটিতে ব্যবহার করছে ঠিকাদারি প্রতিষ্ঠান। এছাড়া দায়সারাভাবে নিম্নমানের বিটুমিনের প্রলেপ দিয়ে তড়িঘড়ি করে কার্পেটিংয়ের কাজ শেষ করায় সড়কটি তেমন একটা টেকসই হয়নি। এ কারণে যানবাহনের সামান্য আঘাতেই নতুন কার্পেটিং উঠে যাচ্ছে। এই সড়কে নিয়মিত CNG চালান তেমন একজন ড্রাইভার আরিফ হোসেন বলেন, প্রতিদিন এই সড়ক দিয়ে মালামাল নিয়ে যাওয়া আসা করতে হয়। দীর্ঘদিন বেহাল থাকার পর সড়কটির কাজ শুরু হয়েছে। সড়কটিতে গাড়ি চলাচল বেশি। এসব জানা সত্ত্বেও এমন নিম্নমানের কাজ অত্যন্ত দুঃখজনক। ঠিকাদার দাবি করেন, সড়কটিতে ভালোভাবে কার্পেটিংয়ের কাজ করা হয়েছে। নতুন করে কার্পেটিং শেষ করার পরপরই যানবাহন চলাচল শুরু করায় দু এক জায়গায় এর আঘাতে কার্পেটিং উঠে গেছে। সুবিধামতো সময়ে তা আবার মেরামত করে দেওয়া হবে। সড়কটি কার্পেটিং কাজে তদারকির দায়িত্বে থাকা উপজেলা প্রকৌশলী মোস্তফা মিনহাজ বলেন, শিডিউল অনুসরণ করেই সড়কটি পাকাকরণের কাজ শেষ হয়েছে। মেইনটেনেন্সের আওতায় 1 বছর অর্থাৎ 365 দিন তাদের হাতে রয়েছে। সড়কের কোথাও কোনো খারাপ বা কোনো গর্ত তৈরি হলে অথবা কোথাও ভেঙে গেলে তার ঠিকাদারি প্রতিষ্ঠান সংস্কার করে দিতে বাধ্য। আমরা বিষয়টি তদারকি করে দেখছি। আজ এ পর্যন্তই। বিভিন্ন রকমের সংবাদ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সঙ্গে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমরা নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনি তার নোটিফিকেশন পান। ধন্যবাদ।